ওয়েলকাম ফ্রেন্ডস, আরও একবার ট্রাভেলার এক্সার চ্যানেলেতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আবার নিয়ে চলে এলাম একটি নতুন মোটো ব্লগ। হ্যাঁ, আজ আমি যেতে চলেছি ডায়মন্ড হারবার ইলিশ মার্কেটে এবং তার সাথে দেখাবো ডায়মন্ড হারবার নদীটিও। চলো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাছাড়া বন্ধুরা, আমার ডায়মন্ড হারবার সম্বন্ধে যে সমস্ত ট্যুরিস্ট স্পট রয়েছে সে সমস্ত সম্বন্ধে আরও একটি ভিডিও রয়েছে, সেই ভিডিও লিঙ্কটি আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। পারলে আপনারা ওটাও আরেকবার দেখতে পারেন, আপনাদের হয়তো ভালো লাগবে। এখন আমরা চলে এসেছি দেউলা মোড়ে। আমি বেশি মোটো ব্লগ দেখাচ্ছি না, যাতে না আপনারা বোরিং হয়ে যান। আমরা সরাসরি দেখাবো মার্কেটে গিয়ে। আমরা এখন চলে এলাম হটুগঞ্জে। এই হটুগঞ্জ থেকে আমরা সোজা গেলে পেয়ে যাব 117 নম্বর ন্যাশনাল হাইওয়ে এবং ডান দিকে চলে গিয়েছে ডায়মন্ড হারবার, বাঁ দিকে চলে গিয়েছে নামখানা, যেখান থেকে আমরা বকখালিও যেতে পারি। আমরা এখন চলে এলাম রত্নেশ্বরপুর। এই রত্নেশ্বরপুর হলো ডায়মন্ড হারবারের বড় সবজি বাজার বা মাছ বাজার। আরও বেশ কিছুক্ষণ গাড়ি চালানোর পর আমরা সরাসরি চলে এলাম ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজারের ওপরে। এখন আমি নগেন্দ্র বাজারের ইলিশ আপনাদের দেখাবো না, এখন আমি যাব ডায়মন্ড হারবারের সেই পুরানো কেল্লায়। সেখানেতে গিয়ে সানসেট দেখব এবং আপনাদেরকেও দেখাবো। নদী এখন প্রায় শান্ত, নদীতে এখন ভাটা পড়েছে, জলের স্রোতও খুব কম এবং তার সাথে দূরে সেই সূর্য, উফ অসাধারণ। এই মেঘলা আকাশের মাঝখান দিয়ে যখন সূর্যটা দেখা যায় মনটা ভরে যায়, সত্যি অসাধারণ। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগছে একটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং যারা যারা এখনও পর্যন্ত ট্রাভেলার এক্সারটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আমরা কেল্লা থেকে সরাসরি চলে এলাম মুক্তাঙ্গম নামক একটি জায়গায়। এখানেতেও বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা যাব ইলিশ মার্কেটের উদ্দেশ্যে। নদীর সৌন্দর্যটা দেখতে বহু পর্যটক এসছে বহু দূর থেকে। আপনারাও আসতে পারেন, এসে দেখে যেতে পারেন এই ডায়মন্ড হারবারের শান্ত পরিবেশটি এবং ইলিশ মার্কেট থেকে ইলিশও কিনে নিয়ে যেতে পারেন। বেরিয়ে পড়লাম ইলিশ মার্কেটে যাব বলে। রাস্তায় বেরোতেই দেখতে পাচ্ছেন এখানে প্রচুর দোকান রয়েছে। এখানেতে ফুচকা দোকান, আইসক্রিম দোকান, চা, কফি আরও অনেক কিছু পাওয়া যায়। যে যেটা কিনে নিয়ে একটু বন্ধুদের সাথে আড্ডা মারতে পারলেই হয়। এই মুক্তাঙ্গঞ্জে রয়েছে রবীন্দ্রনাথের একটি বিশাল বড় স্ট্যাচু এবং তার সামনে রয়েছে বিরাট বড় একটি পার্ক। নদীর পাশে পার্কটি দেখতে অসাধারণই লাগছিল এবং ঠিক এর পিছনেই রয়েছে এরকম একটি সুন্দর ভিউ, যেটা আপনাদেরকেও আমি দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন, আশা রাখি আরও ভালো ভালো মুহূর্ত এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আমরা বেশ কিছুক্ষণ এখানে সময় কাটানোর পর আবার চলে এলাম কেল্লার রাস্তা ঠিক উল্টো দিকে। হ্যাঁ, এই কেল্লার রাস্তা ঠিক উল্টো দিক দিয়ে চলে গিয়েছে ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার বা ডায়মন্ড হারবার মাছ বাজার। এখান থেকে শুরু হয়েছে নানান মাছের দোকান এবং পেয়ে যাবেন নানান রকম সাইজে নানা রকম ইলিশের দাম। আসতেই মাত্র চলে এলাম এখানে এই ইলিশ দোকানটিতে।
এখানকার এই 3 রকম ইলিশ রয়েছে, একটা 800 টাকা কেজি, একটা 1200 টাকা কেজি এবং একটা 550 টাকা কেজি। তাছাড়া এখানেতে দেখতেই পাচ্ছেন আড়তও রয়েছে। একটি আড়তে আমি ঢুকে পড়লাম, সেখানেতে দেখলাম বরফ ভাঙা এবং নানান রকম মাছ, সে সমস্তগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এবং এখান থেকে বেরিয়ে চলে এলাম আরও কয়েকটি মাছ দোকানে। সে সমস্ত জায়গার আরও বিশাল বিশাল মাছ। এখানে আবার 1800 টাকা কেজি মাছ আছে, আপনারা কিনে নিয়ে যেতে পারেন। আপনাদের যদি জয়েন্ট ফ্যামিলি হয় তাহলে তো খুবই ভালো হয়। এখানে গায়ে গায়ে প্রচুর মাছ দোকান রয়েছে, আপনারা আসলে দেখতেই পাবেন। একজনের ছেড়ে আরেকজন, আরেকজন ছেড়ে আরেকজন, প্রচুর দোকান। এবং তাছাড়া রয়েছে বিশাল বড় বড় আড়ত। এখানে মাছও পাওয়া যায় নানা রকম, আপনারা আসলে কিনে নিয়ে যেতে পারেন। খুব সুস্বাদু স্বাদের ইলিশ মাছও পাওয়া যায় এই জায়গাটিতে। আর এই জায়গাটি চলে গিয়েছে ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার। এর সোজা বহু আড়ত রয়েছে, বহু মাছ দোকান রয়েছে এবং এই মেন রোডের ধারেতে রয়েছে ছোটোখাটো কিছু মাছ দোকান, যেগুলো আপনারা এখান থেকে কিনে নিয়েও যেতে পারেন। এবং আমি চলে এলাম একটি আড়তে, সেখানেতে এসে মালিকের সঙ্গে কথা বলে কিছু মাছের শ্যুট করার জন্য পারমিশন নিলাম এবং দেখে নিলাম আমরা কিভাবে মাছ প্যাকিং হয় এবং আমাদের মতো সাধারণ মানুষের কাছে চলে আসে। সমস্ত কিছু জেনে নিলাম এবং আপনাদেরকেও আমি বলবো কিভাবে প্যাকিং হয় না হয় সব কিছুই ভিডিওতে। এটাকে বলা হয় মাছ চাপান দিয়ে রাখা। চাপান দিয়ে রাখলে মাছের টেস্ট নাকি বাড়ে, এনারাই বললেন, আমি তো জানি না। তবে এই মাছটি এখানে ভেতরে রয়েছে, এটা 2 দিন ধরে রেখে দেওয়া হয়েছে কিসে না বরফের মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো বরফে ঢাকা এবং এরকমভাবে ওরা বরফটা তুলে নিচ্ছে, নিয়ে আরেকটি ক্যারেটে ফেলে দিচ্ছিল। এবং আপনারা মাছের সাইজগুলো দেখুন, বেশ ভালো এবং বরফে দিয়ে রেখেছে বলে মাছগুলো টাটকাও রয়েছে, আগের মতো শক্তও রয়েছে। এই যেগুলোতে বরফ দেওয়া হচ্ছে সেগুলোকে বলা হয় কন্টেনার। এই কন্টেনার করে গাড়ি করে মাছ বাইরে চলে যায়। এনারা বলছিলেন এই মাছগুলো যাবে বর্ধমান, আসানসোল, আরও বহু দূরে এবং তারাপীঠেও যায়। আমাদের গঙ্গায় তোলা আছে, আগের দিনে মাছ চাপা ছিল, চাপের টেস্টটা বেশি আছে। এই মাছটা হচ্ছে কি আমাদের এই সাইজটা এখন রেট আছে 530 টাকা, ওয়েট আছে 550 গ্রাম। আর এই মাছটা আমার চলে যাবে স্পোর্ট ফেস চলে যাবে কাজে। আমাদের বাবুর নাম হচ্ছে কি, মালিকের নাম হচ্ছে কি ভুলে গেছে, একটু পরে বর্ধমান। এবং দেখলাম এখানে তো প্রচুর হাসি মজা করতে করতে কাজ হয়। আমার কিন্তু থেকে বেশ ভালো লেগেছে। আপনারাও এসে একদিন ঘুরে যেতে পারেন এই মাছ বাজারে। হ্যাঁ, তবে এখানেতে প্রচুর মাছের গ্যাস রয়েছে। এই মাছটিতে বরফ দিয়ে এখন নুন দেওয়া হচ্ছে। নুন দিলে মাছটি বেশ ভালো থাকবে এবং বরফটি খুব দেরি করে গলবে। এবং বরফটা দেখে না আমার কাশ্মীরের কথা মনে পড়ে গেল। কাশ্মীরে গিয়ে ঠিক এরকমভাবে বরফ নিয়ে আমি খেলা করেছি। তাছাড়া আপনাদের দেখাই কিভাবে ইলিশ মাছ বা অন্যান্য মাছ মাথায় করে নিয়ে এসে আড়তে ফেলা হচ্ছে। দেখতেই পাচ্ছেন মাথার উপর নিয়ে কেমনভাবে প্লাস্টিকটি জড়িয়ে গায়ে করে নিয়ে আসছে, যাতে না গায়ে জল পড়ে, এবং নিয়ে গিয়ে এই ক্যারেটগুলোর মাধ্যমে ফেলছে। তাছাড়া বন্ধুরা এখানে শুধু ইলিশও পাওয়া যায় পমপ্লেট, আরও নানান অনেক রকম মাছ, সেগুলো আবার একদিন দেখাবো। আপনারা যদি কলকাতা থেকে আসতে চান তাহলে আপনারা সরাসরি ডায়মন্ড হারবারের যে কোনো ট্রেন ধরে ডায়মন্ড হারবার স্টেশনেতে নেমে পড়বেন এবং ডায়মন্ড হারবার স্টেশন থেকে আপনারা টোটো, অটো, নানান গাড়ি পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা গাড়ি করে চলে যেতে পারেন নগেন্দ্র বাজার। ভাড়া পড়বে মাথা পিছু 15 টাকা। এবং
এছাড়াও আপনারা ঘুরে যেতে পারেন ডায়মন্ড হারবারে। রাত্রিবেলা ডায়মন্ড হারবারের সৌন্দর্যটা আরও সুন্দর হয়ে ওঠে। তো ফ্রেন্ডস, ভিডিওটি আজ এই পর্যন্তই রইল। আবার দেখা হবে নতুন একটি ভ্রমণ জাতীয় ভিডিও নিয়ে, যার কারণে চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অল করে দেবেন।